হ্যালো ফ্রেন্ডস, আমার নাম হরি আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল বার্ডস লাভার হরি ব্লগস। আজকের ভিডিওটা যারা ভাবতে থাকেন যে আমার পাখি ডিম পেড়েছে ডিম এখনো ফুটছে না, বা যারা নতুন নতুন পাখি রাখেন তারা ভাবেন যে কতদিন পরে ডিম ফুটবে বা ডিম একটা হ্যাচ করাতে কতদিন সময় লাগে, সেটা অনেকে ভাবেন বা অনেকে জানেন না। তো তাদের জন্য আজকের এই ভিডিওটা, যে একটা পাখি এগ লে করার ঠিক কতদিন পরে সেই ডিম থেকে, যে ডিমটা পারে সেই ডিম থেকে বাচ্চা ফোটায় বা বাচ্চা বেরিয়ে আসে। তো আমার এখানেই একটা পাখি আজকেই ডিম পেড়েছে, কিছুক্ষণ আগে ডিম পেড়েছে। তো আমি ওটাই আপনাদের সঙ্গে তুলে ধরবো যে ওই পাখিটার ডিম থেকে কতদিন পরে বাচ্চাটা বের হয়। তো চলুন শুরু করা যাক। After 4 days later, because I went to my maternal uncle's house. দেখতে পেলেন আপনারা যে একটা পাখি সাকসেসফুলি মিটিং করার পরে, ডিম পাড়ার পরে ঠিক অন্তত 20 থেকে 25 দিন বা 30 দিনের মধ্যে ডিম পাড়ে বা ডিম ফুটে বাচ্চা হয়ে বা চিক হ্যাচ করে। আপনারা ঠিক এতদিনই ওয়েট করবেন, 30 দিন, এর বেশি ওয়েট করবেন না। যদি দেখেন যে 30 দিন হয়ে গেছে তাও ডিমের থেকে বাচ্চা বের হচ্ছে না বা বাইরে আসছে না, তাহলে ওই ডিমগুলো ফেলে দেবেন। তাহলে দেখবেন খুব শীঘ্রই আপনার পাখি আবার বেরিয়ে এসে যাবে। ভিডিওটা এতদূর পর্যন্ত, ভালো লাগলে প্লিজ লাইক করো, শেয়ার করো, আর কেমন লাগলো ভিডিওটা বা যদি কিছু জানতে পারেন ভিডিওটা থেকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। বাই বাই।